দুপুর বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনকার মতন দুপুরের লাঞ্চ নিয়ে। বন্ধুরা, আমি এই ফিরলাম বোনকে নিয়ে নার্সিংহোম থেকে। এই আধ ঘন্টা আগে জাস্ট ফিরেছি। বাড়ি ফিরেই আগে আমার ডগিকে খাইয়েছি। ডগিকে খাইয়ে ডগিকে রুমে এসি চালিয়ে দিয়েছি, ও শুয়ে পড়েছে। তারপর আমার গোপুসোনাকে সেবা দিয়ে আমি লাঞ্চ করতে এসেছি। চলো আজকে আমি কি লাঞ্চ করব তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। বন্ধুরা, এই যে করে নিয়েছি গরম ভাত, আর রয়েছে উচ্ছে আলু। আজকে আলু দিয়ে উচ্ছেটা মেখেছি। তার কারণ জানো তো বন্ধুরা, উচ্ছেটা খুবই অল্প ছোট ছিল বলে ওই জন্য এক টুকরো আলু দিয়ে উচ্ছে আলু ভেতে মেখেছি আর কি, কাঁচা লঙ্কা দিয়ে। আর করে নিয়েছি পটল ভাজা। আর এইটা কালকের মাছ ছিল এক পিস, হ্যাঁ, সেই মাছটার ঝাল করে নিয়েছি। আর রয়েছে শসা। আর করে নিয়েছি পেঁপে দিয়ে মুসুরির ডাল। তোমরা খেয়েছো বন্ধুরা? যদি না খেয়ে থাকো, করে একদিন খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। পেঁপে দিয়ে, কাঁচা পেঁপে দিয়ে মুসুরির ডাল করেছি। কি করব, সবজি খেতে বলছে ডাক্তার। ডাক্তার বলছে শরীরে আমার সবজির দরকার, সেই জন্য করে নিয়েছি পেঁপে দিয়ে মুসুরির ডাল। ক্যালসিয়ামের প্রয়োজন আর কি। তো যাই হোক, এই আজকের লাঞ্চ আমার। তোমাদের কি লাঞ্চ হয়ে গেছে? যদি হয়ে গিয়ে থাকে আমার সঙ্গে কমেন্ট করো, কি লাঞ্চ করলে, আমার এই লাঞ্চ কেমন হয়েছে কমেন্ট করো। যদি না শেয়ার করে থাকো বন্ধুরা, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এই লাঞ্চ। চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজ এই পর্যন্ত রাখছি। আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।